student of class 12, once again welcome to this English class. In our last class, we discussed about the author of Strong Roots, that is Dr. APJ Abdul Kalam, his early life, his house, his parents, his childhood days in Rameshwaram, and the first three paragraphs of the text, that is Strong Roots, which is taken from his famous prose writing Wings of Fire. Now let us continue our reading. In the first four paragraphs, what we discussed, we learnt that he came from a middle class Tamil family, from a small island town Rameshwaram, from the state Tamil Nadu. His father was Jainal Abidin and his mother was Ashiyamma. They were very idealistic couple and honest people. Dr. APJ Abdul Kalam also remembers how his childhood was a secured childhood, confined in his family with the love of his parents. There was no scarcity of food, clothes or medicines or other advantages which a child needs in his childhood. Then he recalls that his mother's lineage was far more famous than his father's. There was a person who was conferred the title Bahadur from the English people. Also, Dr. Kalam remembers that he was much more attached with his mother and always and used to sit with her and eat at home. Now we will proceed with the fifth paragraph of the text. The fifth paragraph starts, "The Shiva temple which made Rameshwaram so famous to pilgrims." That is, there was a temple which was Shiva temple, Shiver ekta mandir chilo, jar jonno Rameshwaram bikkhat hoye uthechilo onnanno elakay. The Shiva temple, Shiver mandir, which made Rameshwaram so famous to pilgrims. All of you know the meaning of pilgrims. What is the meaning of pilgrim? That is Tirtho Jatri. Pilgrims is Tirtho Jatri, one who goes to a pilgrim or pilgrims, was about a 10-minute walk from our house. Dr. Kalam recalls that Rameshwaram, he had described that Rameshwaram was a famous place, a popular place for a Shiva temple, which was very famous place for the pilgrims. Pilgrims used to visit that temple. Shiv Mundire, Tirtho Jatrira ba Dharmic people ra ota visit korte jeto. Ebong shei Shiv Mundir ta chilo, Shiva temple was a 10 minutes walk from our house. That was situated a distance of 10 minutes walk from the ancestral house of Dr. APJ Abdul Kalam. Dr. Kalamer bari theke 10 minute hata pothe chilo shei Shiva temple ta, Shiver mandir ta. Our locality was predominantly Muslim. Bolchen predominantly. Predominantly. Mane pradhanoto.
বা অধিকাংশ আওয়ার ডক্টর কালাম সেজ দ্যাট দেওয়ার দ্য প্লেস ইন হুইচ দেয়ার হাউস ওয়াজ সিচুয়েটেড ওয়াজ মোস্টলি ইনহ্যাবিটেড বাই মুসলিম পিপল অর্থাৎ তাদের এরিয়াতে অধিকাংশই ছিল মুসলিম সম্প্রদায়ের মুসলিম ধর্মাবলম্বী মানুষরা বাট দেয়ার আর কোয়াইট এ লট অফ হিন্দু ফ্যামিলিজ টু কিন্তু সেখানে বেশ ভালো সংখ্যক বা অনেক হিন্দু পরিবারও ছিল লিভিং অ্যামিকেবলি ইংলিশ অ্যামিকেবলি মানে মিলেমিশে থাকা এখানে সৌহার্দ্যপূর্ণভাবে অর্থাৎ ডক্টর কালাম হুইচ ডক্টর কালাম ওয়ান্টস টু সে ইজ দ্যাট দো দেয়ার এরিয়া দেয়ার লোকালিটি ওয়াজ প্রিডমিনেন্টলি ইনহেবিটেড বাই দ্য মুসলিম পিপল ফ্রম মুসলিম কমিউনিটি মুসলিম রিলিজিয়ান বাট দেয়ার ওয়ার এ লার্জ নাম্বার অফ হিন্দু ফ্যামিলিজ টু বাট দেয়ার ওয়ার ভেরি ফ্রেন্ডলি রিলেশনশিপ অ্যামং দ্য হিন্দুজ অ্যান্ড মুসলিমস ইন দেয়ার ইন হিজ লোকালিটি অর্থাৎ বলছে অ্যামিকেবলি অর্থাৎ সৌহার্দ্যপূর্ণভাবে তারা সেখানে বসবাস করত উইথ দেয়ার মুসলিম নেইবারহুড উইথ দেয়ার মুসলিম নেইবার্স অর্থাৎ দ্য হিন্দুজ লিভ ভেরি ফ্রেন্ডলি ইন ভেরি ফ্রেন্ডলি ম্যানার ইন ভেরি ফ্রেন্ডলি রিলেশনশিপ উইথ দেয়ার মুসলিম নেইবার্স ইন দেয়ার লোকালিটি দেয়ার ওয়াজ এ ভেরি ওল্ড মস্ক ইন আওয়ার লোকালিটি ডক্টর কালাম সেজ দ্যাট দেয়ার ওয়াজ অলসো আ ভেরি ওল্ড মস্ক ইন আওয়ার লোকালিটি আমাদের এলাকাতে একটা অনেক পুরনো মসজিদও ছিল হোয়ার মাই ফাদার উড টেক মি ফর ইভিনিং প্রেয়ার্স প্লিজ আন্ডারলাইন দ্য সেন্টেন্স এটা এখান থেকে মাঝে মাঝে গ্রামাটিক্যাল কোশ্চেন জিজ্ঞেস করা হয় দেয়ার ওয়াজ এ ভেরি ওল্ড মস্ক ইন আওয়ার লোকালিটি আমাদের এলাকাতে একটা অনেক পুরনো মসজিদ ছিল যেখানে আমার বাবা মাঝে মাঝে টেক মি ফর ইভিনিং প্রেয়ার্স আমার বাবা আমাকে সন্ধ্যার প্রার্থনার সময় নিয়ে যেত অর্থাৎ সন্ধ্যার নামাজের সময় ডক্টর কালাম বলছেন যে আমার বাবা আমাকে নিয়ে যেতেন সেই মসজিদে আই হ্যাড নট দ্য ফেন্টেস্ট আইডিয়া অফ দ্য মিনিং অফ অ্যারাবিক প্রেয়ার্স চ্যান্টেড হোয়াটস দ্য মিনিং অফ চ্যান্টেড মানে অ্যাকচুয়ালি স্তব করা একটা ভালো বাংলায় স্তব করা বা গাওয়া কোনো কিছু সুরে বলা যেটা গাওয়া আমরা বলি সেটা হচ্ছে চ্যান্ট ডক্টর কালাম বলছেন আই হ্যাড নট দ্য ফেন্টেস্ট আইডিয়া আমার একদম ন্যূনতম ফেন্টেস্ট ইজ হেয়ার মিন্স ন্যূনতম দ্যাট ইজ দ্য স্মলেস্ট আই হ্যাড নট দ্য স্মলেস্ট আইডিয়া আমার বিন্দুমাত্র কোনো ধারণা ছিল না অফ দ্য মিনিং অফ অ্যারাবিক প্রেয়ার্স যে আরবি ভাষায় যে প্রার্থনাগুলো করা হয় চ্যান্টেড যে স্তব করা হয় বা গাওয়া হয় যে আরবি ভাষায় যে প্রার্থনাগুলো তার সম্বন্ধে আমার বিন্দুমাত্র কোনো ধারণা ছিল না বাট আই ওয়াজ টোটালি কনভিনসড কিন্তু আমাকে সম্পূর্ণভাবে বোঝানো হয়েছিল কনভিনসড কনভিনসড মানে বোঝানো এখানে বোঝানো হয়েছিল বাট আই ওয়াজ টোটালি কনভিনসড আমাকে সম্পূর্ণরূপে বোঝানো হয়েছিল দ্যাট দে রিস্ট গড এই চ্যান্টিংগুলো এই অ্যারাবিক প্রেয়ার্সগুলো ইফ উই আটার দোজ অ্যারাবিক প্রেয়ার্স আমরা যদি এগুলো উচ্চারণ করি এগুলো যদি স্তব করি এগুলো যদি গাই এগুলো যদি বলি এগুলো ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে ভগবানের কাছে পৌঁছায় এটা ডক্টর কালাম বলছেন আমার ছোটবেলায় আমাকে এটাই বোঝানো হতো বা আমি এটাই বুঝেছিলাম হোয়েন মাই ফাদার কেম আউট অফ দ্য মস্ক আফটার দ্য প্রেয়ার্স আমার বাবা যখন প্রেয়ার শেষে মসজিদ থেকে বার হয়ে আসতেন পিপল অফ ডিফারেন্ট রিলিজিয়ান্স উড বি সিটিং আউটসাইড যে বিভিন্ন ধর্মের মানুষ তারা বাইরে বসে থাকতেন আমার বাবা যখন মসজিদে সন্ধ্যার প্রার্থনা সেরে যখন উনি বার হতেন তখন বিভিন্ন ধরনের বিভিন্ন কমিউনিটির বিভিন্ন ধরনের ধর্মীয় বিভিন্ন ধরনের মানুষেরা তারা যেন বাবার জন্য অপেক্ষা করতেন বসে বাইরে ওয়েটিং ফর হিম তার জন্য অপেক্ষা করে বসে থাকতেন মেনি অফ দেম অফার্ড বাউলস অফ ওয়াটার টু মাই ফাদার
তাদের অনেকেই, তোমরা অনেকে জানো এই হ্যাবিটটা এখনো প্রচলিত আছে, যে তাদের অনেকেই একটা জলের বাটি বা জলের পাত্র তারা এগিয়ে দিতেন টু মাই ফাদার, আমার বাবার দিকে, হু ও ডিপ হিজ ফিঙ্গার টিপস ইন দেম, বাবা আঙুলের মাথাটা ফিঙ্গার টিপস এই জলে উনি ডুবিয়ে দিতেন বা চুবাতেন, অ্যান্ড সে এ প্রেয়ার, এবং একটা সে আরবিক ভাষায় বা কিছু একটা তিনি প্রেয়ার বলতেন। দেন দিস ওয়াটার ওয়াজ দেন ক্যারিড হোম ফর ইনভ্যালিডস, এই জলগুলো তারপরে নিয়ে যেতেন যারা বাড়িতে অসুস্থ থাকতেন, দুস্থ থাকতেন, অসহায় থাকতেন তাদের জন্য। আই অলসো রিমেম্বার, আমি আরো মনে করতে পারি, পিপল ভিজিটিং আওয়ার হোম টু অফার থ্যাঙ্কস আফটার বিং কিওরড। ডক্টর কালাম বলছেন, আমার আরো আরো মনে আসছে, মনে পড়ে বা মনে আছে যে এইভাবে জল বাড়িতে নিয়ে গিয়ে সেটা দুস্থদের, অসহায়দের এবং অসুস্থদের খাওয়াতেন বা তাদের ব্যবহার করতে বলতেন, এবং তাদের অনেকেই আবার বাড়িতে বাবাকে ধন্যবাদ জানাতে আসতেন যে তার জন্য তারা সুস্থও হয়ে গেছে সেই অসুস্থ ব্যক্তিরা। ফাদার অলওয়েজ স্মাইলড, বাবা আমার বাবা সবসময় হাসতেন, অ্যান্ড আস্কড দেম, তাদেরকে বলতেন টু থ্যাঙ্ক আল্লাহ, বলতেন আল্লাহকে ধন্যবাদ দাও, দ্য মার্সিফুল, যে তিনিই হচ্ছেন ক্ষমাশীল, তিনিই হচ্ছেন সবকিছুর সর্বশক্তিমান, তিনিই হচ্ছেন ক্ষমাশীল, মার্সিফুল, ফলে সমস্ত ধন্যবাদ তারই প্রাপ্য। অর্থাৎ এই প্যারাগ্রাফে আমরা ডক্টর কালামের যে স্মৃতিচারণ তার থেকে কোন পয়েন্টটা সবচেয়ে, কোন দিকটা সবচেয়ে বেশি উঠে আসে, সেই দিকটা উঠে আসে যে হিজ ফাদার্স স্ট্রং বিলিফ আর ফেইথ ইন দ্য ট্রু এক্সিস্টেন্স অফ গড, ট্রু এক্সিস্টেন্স অফ আল্লাহ, পাওয়ার অফ গড। তিনি অর্থাৎ ডক্টর কালামের পিতা, যিনি সত্যই একজন ধার্মিক ব্যক্তি ছিলেন এবং প্রকৃত একজন ধর্ম পালনকারী ছিলেন, যিনি সমস্ত ধর্মের মানুষকে উপকার করতেন, তাদের ভালোর জন্যে তিনি প্রেয়ার করতেন, এবং তিনি ভাবতেন যে এই সব কিছুর পেছনে তার কোনো অবদান নেই, সর্বশক্তিমান যে সর্বক্ষমাশীল আল্লাহ তিনিই একমাত্র প্রশংসার বা ধন্যবাদের যোগ্য। অর্থাৎ এখান থেকে উই ফাইন্ড ডক্টর কালামস ডিসক্রিপশন অফ হিজ ফাদার্স স্ট্রং বিলিফ ইন গড, ইন রিলিজিয়ন, ইন ফেথ, অ্যান্ড হি ওয়াজ আ ট্রু হিউম্যান বিং, এ গুড অনেস্ট পিপল, এ গড অনেস্ট পার্সন। হিয়ার এন্ডস আওয়ার আই থিঙ্ক দাস ফিফথ প্যারাগ্রাফ, এখানে আমাদের ফিফথ প্যারাগ্রাফ শেষ হচ্ছে। তোমরা প্রত্যেকে দেখে নাও প্যারাগ্রাফটা আরেকবার করে পড়ে, যদি কোনো মিনিং সমস্যা হয় তাহলে কোশ্চেন করো।